হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আমি আছি আপনাদের সাথে আবির, আর আপনারা দেখছেন ইউনিকবের ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে কীভাবে কোনো প্রবলেম ছাড়াই ইনস্টাগ্রামের একটা ভিডিও ডাউনলোড করতে পারবেন। আর ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে এই প্রবলেমটা সবারই হয়ে থাকে। এই প্রবলেমটি হলো যে আপনি আপনার পছন্দের যে কোনো ভিডিওটি আপনি ডাউনলোড করতে চান, কিন্তু সেই ভিডিওটি ডাউনলোড অপশানে ক্লিক করার পরে সেখানে দেখায় যে ভিডিওটি ডাউনলোড হবে, কিন্তু সেই ভিডিওর সাথে কোনো অডিও থাকবে না। আর এই ভিডিওগুলি ডাউনলোড না হওয়ার কারণ আমি তোমাদের বলছি, অফিসিয়াল যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো দিয়ে আপনি যদি ভিডিও তৈরি করেন, তো সেগুলো ডাউনলোড করলে আপনার ওই ভিডিওতে কোনো অডিও সাউন্ড থাকবে না। আর আনঅফিসিয়ালি যে মিউজিকগুলো আছে, মানে লোকাল যে মিউজিকগুলো আছে, এইগুলো দিয়ে যদি আপনি ভিডিও করেন, এগুলো সহজেই আপনি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশান থেকেই ডাউনলোড করতে পারবেন। এবার আমি আপনাদের দেখাবো যে কীভাবে খুব সহজে আপনার পছন্দের ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করতে পারবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ প্রসেসটি। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো মোবাইল স্ক্রিনে দেখা যাক আজকের এই ভিডিও ডাউনলোড করার প্রসেসটি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা তোমাদের ফোনের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে পারো। তো আমি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এবার তোমাদের আমার একটি ভিডিও ডাউনলোড করে দেখাবো, তাও সেই ভিডিওতে অডিও থাকবে, যে কোনো ভিডিও। তো এখান থেকে আমারই একটি ভিডিও আমি ডাউনলোড করব। তো ধরুন আমি আমার এই ভিডিওটি আমি ডাউনলোড করব। তো এখানে যে থ্রি ডট বলে যে অপশানটা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ইনস্টাগ্রামের অ্যাপ্লিকেশনের যে অপশানটা দিয়েছে সেভ টু ক্যামেরা রোল, তো এখানে ক্লিক করলে আপনাদের প্রথমেই যেটা বলেছিলাম যে ভিডিওটি ডাউনলোড হবে, কিন্তু এই ভিডিওতে কোনো সাউন্ড থাকবে না। তো সাউন্ড দিয়ে ডাউনলোড করতে গেলে তোমাকে কি করতে হবে, এখানে ক্যান্সেল করে দিতে হবে। আবার এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এই যে কপি লিঙ্ক বলে যে অপশানটা আছে, লিঙ্কটা কপি করে নিতে হবে। কপি লিঙ্ক করার পরে এবার তোমাকে সিম্পলি বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পরে আপনাকে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে গুগল থেকে ওপেন করব। তো এখানে লিখতে হবে লিঙ্ক টু ডাউনলোড। তো লিঙ্ক টু ডাউনলোড লিখে এখানে সার্চ করতে হবে। সার্চ করার পরে একদম প্রথমে যে ওয়েবসাইটটি এসেছে অনলাইন ভিডিও ডাউনলোডার, তো এখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরে এখানে কন্টিনিউ করতে হবে ক্রমে। তো আপনি যে লিঙ্কটি কপি করেছেন, তো এখানে সেটা পেস্ট করে দিতে হবে। পেস্ট। তো এইটা পেস্ট করার পরে আপনার অটোমেটিক্যালি ভিডিও প্রসেসিং হবে ডাউনলোডের জন্য। তো একটু ওয়েট করো। তো আমার ভিডিও দেখতে পাচ্ছ অলরেডি প্রসেসিং হয়ে গেছে। এবার আমাকে ডাউনলোড যেভাবে করতে হবে, এই যে ডাউনলোডের অপশানটি এসছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি এখান থেকে স্কিপ করে দিতে হবে। তো অ্যাডটি স্কিপ করার পরে এবার তোমার ডাউনলোডের নোটিফিকেশান এসছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিতে হবে। ডাউনলোডে ক্লিক করার পরে জাস্ট 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এবার দেখে নেব ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড হয়েছে কি না। তো আমি এখান থেকে আমার গ্যালারিটি ওপেন করব। ওপেন করার পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটি আমার ফোনে চলে এসেছে। তো এখান থেকে ব্যাক করে একদম কেটে দিলাম। তো বন্ধুরা, আজকে ছিল আমার ভিডিওর এই টপিক। যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।